আমরা চলে এসেছি সরু কি বাগান, মানে সরু বাগান। কেন? খুব ইন্টারেস্টিং জায়গা দেখাবো, চলো। এখানে দেখো আজমিরা গাছ ঝুলছে, কি অবস্থা। আজমিরা কি করছে এখানে? গাছ ঝুলছে। আমরা কেতকীর ফুল টিম চলে এসেছি। এটা হচ্ছে টিম নাম্বার 1। হ্যান্ডশেক। টিম নাম্বার তুমি 3। আর এটা হচ্ছে নিউ মেম্বার এখন কেতকীর টিমে। চলো। এটা হচ্ছে কি গাছ বলো তো তোমার না? এটা হচ্ছে পাট, যেখানে যা দিয়ে পাখাটি তৈরি হয়। হ্যাঁ, এটা পাট না, শোলা, সরি, শোলা গাছ। একটা চ্যালেঞ্জ করা যাক, যা আমরা বলবো হিন্দিতে, একজনও বাংলা বললে হবে। আমি হিন্দি পারি না, তার চেষ্টা করবো। চলো। हम यहाँ से इधर से उधर इधर से जाता है, वहाँ पर ट्रैक्टर चल रहा है, तो देखता है ट्रैक्टर हमारे चौड़ाई की ना। बांग्ला बोले फेलेছি जो, सॉरी। चलिए देखते हैं वो ट्रैक्टर वाला हमको ट्रैक्टर चलाता है कि नहीं। গাইস দেখুন একবার মাঠের ভিউজটা, অনেক সুন্দর। চারিদিকে বগ আর বগ। কেমন লাগছে? ওইদিকে ট্র্যাক্টর চলছে, কিন্তু চলো, ট্র্যাক্টর তো আমার খুবই ইচ্ছা চড়ার। চলো ট্র্যাক্টরওয়ালাকে বলে আমাদের চড়াবে কি দেখি। ভেন্ডি বাগানে চলে এসেছি। এদিকে সব ভেন্ডি আছে, ভেন্ডি ফুল হয়েছে। ট্র্যাক্টর তো খুব ভালো লাগছে। ট্র্যাক্টর আসছে, দেখে অনেক সুন্দর লাগছে। ব্লগ ভিডিও বানাচ্ছি। একদম এটা সম্পর্কে আমি জানি, আর কেউ জানে ওই বট গাছটাই আমার ফেভারিট। আমরা এখন রাস্তা খুঁজে পাচ্ছি না, কোথা দিয়ে যাব। এদিকে তো কোন দিয়ে এসছি। এরা কি করছে, কি অবস্থা। হ্যালো গাইস, ফাইনালি আমরা সুন্দর মুহূর্ত দিয়ে এখন গুজরাচ্ছি। তো আমরা হিন্দি কথা বলতে আবার তার মানে এখন সর্ষে ফুল তুলে এনেছে, দেখুন। আমরা আবার শুটিং লোকেশনে চলে এসেছি। তো আজকে আমাদের খুব আনন্দ হচ্ছে, আর আমাদের সঙ্গে আছে আমাদের কেতকীর টিম তামান্না। চলো বাই বাই। দেখুন
পুরো টমেটোর মতো দেখতে এই গাছটা, আর চারিদিকে কাটা আর কাটা আছে। গাছটা পুরো টমেটোর মতো নেই, দেখুন ফলটা। বুঝলেন, আমরা এখন বন জঙ্গলে ঘুরছি। এটা এখন মাঠ, আর এই বড় মাঠটা দেখুন, অনেক সুন্দর বাড়ি প্লেস। এই জায়গাটা দেখে কিছু মনে পড়ছে? কিছু মনে পড়ছে কি? आज का वीडियो यहाँ पर ख़त्म होता है। नहीं, हाँ यहाँ पर ख़त्म है। वीडियो अच्छा लगे तो लाइक कमेंट एंड शेयर एंड सब्सक्राइब। बाय बाय।